হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার মেমোরি বার্ড লাভার্স চ্যানেলে। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এলাম। তো ভিডিও টপিক হচ্ছে শীতকালে একটা খুবই জরুরি যে পাখিদের কিভাবে সুস্থ রাখা। মানে শীতকালে পাখিদের প্রচুর রোগ বেশি হয়। তো সেক্ষেত্রে একটু জেনারেল ট্রিটমেন্ট করলে পাখিরা খুবই সুস্থ থাকবে। এছাড়াও যার দুর্বল হয়ে পড়বে সেগুলো আলাদা মেডিসিন ব্যবহার করতে হবে, সেগুলো তো আছেই। কিন্তু জেনারেল যে ট্রিটমেন্টগুলো দরকার পাখিদের জন্য সেইগুলো শীতকাল পড়লে তো সেইগুলো আমাদের খুবই জরুরি। তো সেই নিয়ে টপিক কী কী করা যাবে চলুন দেখে নেওয়া যায়। চলে এসেছি, আমি রাত্রেবেলা শ্যুট করছি কারণ আমার কাজের ছুটি পাচ্ছি না সেক্ষেত্রে। তো দেখতেই পাচ্ছেন আমি আমার পাখির সেটআপে চলে এসেছি। তো এই মুহূর্তে মেন যেটা দরকার সেটা হচ্ছে যে পাখির ঘরের জানালা সন্ধ্যের আগে মোটামুটি এরকম তিরপল দিয়ে বা যার জানলা সেটা বা জানলা বন্ধ করে দিতে হবে। আর যার জানলা করা নেই, জানলা এমনি নর্মাল জানলা খোলা রয়েছে, সেগুলো এমনি এরকম পাতলা তিরপল দিয়ে বা চিক দিয়ে ঢেকে দিতে হবে। আর প্লাস এই যে আমাদের দেখতে পাচ্ছেন এইখানে, এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চা যাদের থাকবে বা এমনিবেলা তো বাচ্চা না থাকলে এগুলো বাচ্চা রয়েছে আমার, সেই জন্য একটু বেশি নোংরা হচ্ছে, পটি পড়ছে এখানে। এই যে আমার যে অ্যাডভেস্টার সিট দেওয়া আছে সেইগুলো সপ্তাহে 2 দিন অন্তর ক্লিন করা দরকার, মানে পরিষ্কার রাখতে হবে। আমি রবিবারে করেছিলাম, দেখুন আজকে হচ্ছে সোমবার, অবস্থা দেখুন। তো এগুলো মানে বাচ্চা থাকা অবস্থায় খুবই তাড়াতাড়ি পরিষ্কার করা দরকার, নাহলে বাচ্চারা এগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলোকেই খাবে এবং তাদের শরীরটা খারাপ করবে। এই দেখুন এইখানে একটা বাচ্চা রয়েছে, লুটিনো একটা বাচ্চা আর পাল একটা বাচ্চা। আর সন্ধেবেলা কি জরুরি, এই যে জলের পাত্র সেটাকে সরিয়ে নিতে হবে সন্ধেবেলায়। হ্যাঁ, বিকেলবেলা দেবেন, সন্ধেবেলা সরিয়ে নেবেন। প্লাস যেটা দরকার সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন তো বললামই। তো এরকম আমার 2টো জানলা আছে, এই দেখুন 2টোতে করে দিতে হবে। প্লাস আমার যে এই যে খাদ্য দানাদের মধ্যে এই যে সানফ্লাওয়ার বেশি করে দিতে হবে। সানফ্লাওয়ারের পরিমাণ বেশি দিলে তাদের পাখির মানে যে শরীরটা সেটা অ্যাক্টিভ থাকবে। এই দেখুন কোনো পাখি গা ফুলিয়ে থাকবে না, গা ফুলিয়ে বসে থাকবে সেটা আর হবে না। তো চলুন, এখানে আমার একটা পালের পেয়ার আছে, পাল মেল পাল ফিমেল। এই পেয়ারটা আমি সেল করে দেবো খুব শীঘ্রই। এই বাচ্চাটা উঠে গেলে যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও রয়েছে এখানে লুটিনোর পেয়ার, অ্যাডাল্ট লুটিনোর পেয়ার দেখতে পাচ্ছেন, এটাও আমি সেল করে দেবো। যে কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন একটা বাচ্চা আছে, এই দেখুন ফিডিং করায়নি, এই দেখুন বাচ্চা। এই 3টে ডিম পেড়েছিল, একটা ব্লাড আসেনি, 2টোই এসেছিলো। একটা বাচ্চা ফিডিং করায়নি বলে মারা গেছে, আমি খেয়াল করিনি, নাহলে ঠিকই হতো, মানে সব ফুড একটু দিতে কম হয়েছে সেই জন্যে। এটা আমার মেন পেয়ারটা, এটা সেল করবো না। এই যে এখানে 2টো বাচ্চা আছে, এই দেখুন বাচ্চাদের হেলথ দেবে। বাচ্চাটা কোথায় গেল, ওই যে এইটা, আর এই এখানে আমার অ্যালবিনো আছে, অ্যালবিনো বাচ্চা উঠেছে, 1 পিস বাচ্চা উঠেছে, এখনও উঠবে। জলের পাত্র সরিয়ে নিতে হবে এবং ঘরের মধ্যে বাল্ব চালিয়ে রাখতে হবে। এটা আমি এলইডি বাল্ব এখন দিয়েছি, কিন্তু এটা 60 ওয়াটের বা 100 ওয়াটের যে বাল্বগুলো হয়, নর্মাল বাল্ব, সেইগুলো লাগিয়ে রাখতে হবে। ঠিক আছে, শীতকালে ককটেলের বিড না নেওয়াই ভালো, কিন্তু আমি বিড নিয়েছি, সেক্ষেত্রে ভালো করে ট্রিটমেন্ট করলে কোনো অসুবিধা হবে না। আর ওষুধ অ্যান্টিবায়োটিক দিতে হবে। ঠিক আছে, অ্যান্টিবায়োটিকের মধ্যে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এইটা, দাঁড়ান লাইট পড়ছে বলে বোঝা যাচ্ছে না, এই যে লাইনটা দেখাচ্ছি কিন্তু লাইট পড়ছে বলে বোঝা যাচ্ছে না। 1 মিনিট,
এই দেখুন নামটা ওষুধের, এন্ডোফ্লাক্সোসিন ওরাল সলিউশন। তো এই ওষুধটা ব্যবহার করবেন। এইটা মেরিউক্লিনের থেকে ভালো, আমি ব্যবহার করে দেখছি। তো সবই মানে পাখি মুরগি সবেতেই দিতে পারবেন আপনি এই ওষুধটা। বেশি দাম নেই, এর দাম আছে 200 টাকা দাম, কিন্তু আমার কাছ থেকে নিয়েছিল মনে হয় 140 টাকা না কত টাকা নিয়েছিল। হ্যাঁ, তো 100 ml এটা আপনার পুরো শীতটা চলে যাবে। আর সাথে ক্যানারি দেবেন, ক্যানারি সিড ব্যবহার করে বেশি করে দেবেন। প্লাস আপনার সূর্যমুখী তো দেবেনই, সব ফুড দেওয়া তাড়াতাড়ি 11টার মধ্যে শেষ করে দেবে সেরকম নিতে হবে। এই দেখুন এখানে আমার বাচ্চাগুলো আছে, দাঁড়ান লাইটে যা, এই দেখুন এখানে 3টে ইয়েলো সাইড, 2টো পাইনঅ্যাপেল আছে। বক্স খুলে দিয়েছি, ওই জন্য কোণে গিয়ে জড়ো হয়ে বসে আছে। তো এখানে বদ্রিগুলো আছে দেখতে পাচ্ছেন। কিছু আপডেটও হয়ে যাচ্ছে আপনাদের সাথে, গুরুত্বপূর্ণ। তো পাখির খেয়াল রাখবেন, পাখির দাম কমে গেছে বলে এই নয় যে পাখিদের ভালোবাসা কমিয়ে দেবেন, পাখিকে খেয়াল রাখবেন না। তাতে অল্প করুন পাখি, নাহলে পাখি করা ছেড়ে দিন। হ্যাঁ, কিন্তু পাখি করতে গেলে পাখির দাম নিয়ে ভাবতে গেলে হবে না, তাকে ভালোবাসতে হবে। এখন দেখতে অনেকেই বলছে যে পাখির খাবারের দাম বেশি হয়ে যাচ্ছে, পাখির দাম কমে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে অল্প করুন, আপনি করুন, অল্প করে করুন পাখি। যদি পাখি নেশা ছাড়তে পারছেন না, সেক্ষেত্রে পাখি অল্প রাখুন, আপনি বেশি রাখবেন কেন? এই বইগুলো আছে আমার, এখন এটাই বাচ্চা ছিল বলে হাঁড়িটা খুলিনি। বাচ্চাটা বেরিয়ে গেছে, 2টো বাচ্চা বেরিয়ে গেছে, আর একটা বাচ্চা বেরিয়ে গেলেই হবে। এই দেখুন এই যেটা বসে আছে মিডিলে, এই যে হাঁড়ির সোজাসুজি মাঝখানে যেটা বসে আছে ওইটা হচ্ছে বাচ্চা, আর একটা বাচ্চা এই যে এইটা সামনেটা, এটা হচ্ছে বাচ্চা। তো আমার এখানে ঝান্ডাগুলোর এজ 3 বছর হতে চললো, ওই জন্য আমি বক্স দিয়েছি, ও মুভমেন্টও ভালো আছে। তো দেখা যাক, খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে সেক্ষেত্রে, তো টেম পাখি। এবার দেখা যাক কিছু রেজাল্ট আসে কি। আপনাদের আশীর্বাদই সব কিছু হতে পারে, আপনারা আশীর্বাদ করবেন। আর এখানে আমার পাইনঅ্যাপেল আছে, এই পাইনঅ্যাপেলটাও আমি সেল করে দেবো। এটা অ্যাডাল্ট পাইনঅ্যাপেলের পেয়ার আছে, 2 বছর ডিম বাচ্চা করা। আমি কনুর রাখতে চাইছি না, স্মল কনুর। যদি কেউ নিতে চাও আমার সাথে যোগাযোগ করবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন।